চলেন আজকে আপনাদেরকে আমরা দেখাই যে একটা বন একটা ফ্লাপ একসঙ্গে একই মেশিনে জয়েন করতে কতটা সহজ আছে একটা জিগের মাধ্যমে যদি আমরা জয়েন করে থাকি। প্রথমে বনটাকে সুন্দরভাবে বসিয়ে নিতে হবে প্যাটার্নের মাপ অনুযায়ী। পরে প্যাটার্নটাকে এভাবে হাত দিয়ে ভেঙে নিতে হবে। ভাঙার পরে উপরের পার্টটা দিয়ে চেপে ধরতে হবে। তারপর আমরা ফ্লাপটাকে বসাবো মেজারমেন্ট অনুযায়ী। তারপর আমরা ঝিকের উপরের পার্টটাকে নিয়ে মেশিনের নিচে দিব। তারপরে যে কাটা অংশ আছে সেখান থেকে আমরা সেলাইটা শুরু করে শেষ মাথায় গিয়ে আমরা ব্যাক স্টিচ দিয়ে থামবো। সেমভাবে ডান সাইডেও আমরা সেলাই করব। এতে করে কি হয়ে গেল, একবারে দুটো কাজ হয়ে গেল।